ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहु। श्री माँ शारदा देवी एक ग्रंथ थेके आमरा पाठ करछि। ग्रंथखाना स्वामी गम्भीरानंद महाराज लिखित। आमादेर बर्तमान अध्याय प्राणेर टान। एई रकम देवचरित्र बा देवीचरित्र वर्णना करा एवं सेई सम्बन्धे किछु मत प्रकाश करा सेटा अत्यंत कष्टसाध्य एवं सत्यि बोलते गेले कि असम्भव। आमरा आमादेर जे समस्त भावना मनेर मध्ये आछे आमरा सेई मनेर रंगे चित्रित करे मनेर रंगे रंगिए आमरा सेई कथागुलोके वर्णना करते पारि बा अनुभव करते पारि। तार बाइरे आमादेर जाबार क्षमता नेई। तो आमरा एई जे चरित्र स्वामी गम्भीरानंदजी बोलेछेन प्रथमेई एई जे चरित्र एई चरित्र वर्णना करा दुस्साध्य। किन्तु शुधु आमरा शुधु एई चरित्रटा केमन छिल सेटा वर्णनाई करे जाब तार विशेष कोनो व्याख्या करार प्रयोजन हबे ना। जेमन जेमन आमरा निजेदेर बुद्धि दिए बुझब तेमन तेमन आमादेर उपकार हबे। सुतरां एई चरित्र अनुध्यानेर माध्यमे आमादेर निजेदेर एकटा मानसिक उन्नति हबे एवं आमादेर मानसिक उन्नति थेके आमादेर जीवने उन्नत होते पारबो। एई हलो कथा। सेखाने एखाने सुंदर एकटा कथा बोलछेन गम्भीरानंदजी, मायेर एई संसार सम्बन्ध शून्य सेवार तात्पर्य किन्तु सकले बुझिते पारित ना। आमी एई कथागुलो शुने आमार आश्चर्य लागे। कत तीक्ष्ण दृष्टि, कत एक्यूरेट शब्द, यथार्थ शब्द एखाने गम्भीरानंदजी बोलछेन। संसार सम्बन्ध शून्य सेवा, सेवा करार आमरा एकटा देखेछि संसारे अनेकेई सकलेई सेवा करे किछु ना किछु, किन्तु तार एकटा सम्बन्ध थाके। केउ कारोर जन्य सेवा करले तार एकटा कारण थाके। तो एखाने बोलछे मायेर संगे मायेर कोनो संसार से संगे कोनो सम्बन्ध विशेष छिल ना, सेजन्य ठाकुर तार काछे जेमन सकले ठाकुर तार काछे जेमन तिनि सेइभावे ताके सेवा करते चाइतेन। किन्तु जगतेर अन्यान्य मानुष, संसारेर अन्यान्य मानुष तारा कखनो कोनो भावे सेटाते माने सेटा सेइभावे चलते दिते चाय ना। आमादेर संसारे जे आमरा जे आमादेर मने जे परिवर्तन आसे, आमादेर जे मने दुःख कष्ट आसे, से दुःख कष्टेर कारण हलो एई संसारेर जे विभिन्न रकम घात प्रतिघात, संसारे विभिन्न मानुषेर कथाबार्ताते जे घात प्रतिघात हय ताते आमादेर मनटा सेइभावे गठित होते थाके। तो एखाने तिनि बोलछेन संसार सम्बन्ध शून्य सेवार तात्पर्य सकले बुझते पारे ना। शुधु कि ताई, अशुद्ध मने एई विषये हिंसारो उदय हय। मानुषेर मन से तार निजेर कर्म द्वारा जेमन सृष्टि करेछे, जेमन होयेछे तेमन से तार मन तार काज करछे। आमादेर जेमन जेमन कर्म आमरा करछि तेमन तेमन आमादेर मनेर गठन होच्छे। बोलछेन अशुद्ध मन एई विषये मने एई विषये हिंसार उदय हय। এমনকি একটু আধটু আলোচনাও যে হয় না তাও নয়। মা এবং ঠাকুরের জীবন নিয়ে অনেক অন্যের মধ্যে অন্য সকলে এটা আলোচনাও করে, হিংসা তো হয় সেটা আমরা দেখেছি আমরা মায়ের জীবনে, পরবর্তীকালে এগুলো আরও বেশি দেখছি। যে যদিও তার সাথে অন্যান্য সংসারের অন্যান্য কোনো সম্বন্ধ মায়ের ছিল না, কিন্তু তবুও সংসারের মানুষ নিজেদের অশুদ্ধ মন নিয়ে এই সমস্ত কথা প্রায়শই বলে দিত। এবং তাতে কি হতো, এই যে যারা
অশুদ্ধ মনে এই সমস্ত চিন্তা করত বা হিংসা করত বা আলোচনা করত, তাতে তাদের সত্যি কথা বলতে গেলে কি তাতে তাদের ক্ষতিই হতো। এটা মায়েরই কথা, মাই এক জায়গায় বলছেন যে অপরের নিন্দা করে কি হয়, অপরের নিন্দা করে সেই নিন্দার ভাগী হতে হয়, অর্থাৎ কিনা সেই নিন্দা আমার মধ্যে, নিন্দার যে বিষয় সেটা আমার মধ্যে প্রবেশ করে। সেই জন্য বলছেন অপরের নিন্দা করার কোনো প্রয়োজন নেই। অপরের নিন্দা করা মানে ধোপার কাজ করা। ধোপা যেমন আমাদের নোংরা জামা কাপড় নিয়ে তা পরিষ্কার করে দেয়, তেমনি মানুষের নিন্দা করলে, মানুষের কর্মের নিন্দা করলে, ব্যবহারের নিন্দা করলে, তার সেই পা সেই ব্যবহারে সেই যে যে যেটা নিন্দা করছি সেই বিষয়টা আমার মধ্যে প্রবেশ করে। এটা হলো মায়েরও কথা, এটা সত্যি কথা। তো একদিন একজন মহিলা এরকম সমালোচনার মধ্যে পড়ে তিনি মাকে বলছেন যে তুমি ঠাকুরের কাছে যাও কেন? সরলা শ্রীমা অপরের কথা সরলভাবেই নিতেন, তিনি সবসময় সতর্ক থাকতেন যাতে তার ব্যবহারে অন্যের কোনো মনে দুঃখ না হয়। অপরের হিত সাধনে ব্রতী তাকে অযথা অনেক স্থলে অসহ্য যন্ত্রণা সইতে হইলেও তিনি সে কষ্ট স্বেচ্ছায় বরণ করতেন। বর্তমান ক্ষেত্রে ওইরূপ অভিমত শুনিয়া তার বুঝতে দেরি হলো না যে ঠাকুরের সেবার সুযোগ না পেয়ে ওই মহিলার মনঃকষ্ট উপস্থিত হয়েছে। ঠাকুরের সেবা হয়তো সে করতে চায়, কিন্তু সেই কথাটা সে সোজাসুজি মাকে বলতে পারল না। মাকে বলতে না পেরে একটু হিংসার সাথে সে বিষয়টা প্রকাশ করে ফেলল যে তুমি ঠাকুরের কাছে যাও কেন, তোমার সঙ্গে ঠাকুরের কিসের সম্পর্ক, ঠাকুরের ইয়েতে তোমার তো কোনো সন্তানও হবে না, তা তুমি কেন ঠাকুরের কাছে যাও? এই যে কথা, এটা মায়ের মনে খুব লাগে। জগতের মা তো, জগৎ জননী তো, তারই কোনো সন্তান তার নিন্দা করলে মায়ের মনে লাগে। তার মনে অন্য কোনো ভাব তো নেই, তিনি সকলকে সন্তান রূপেই দেখেন, নিজের সন্তান ভাবেই তিনি তাদের ভাবেন এবং তাদের দোষ সেইভাবেই ক্ষমা করেন। তো এখানে মা বুঝতে পারলেন ঠাকুরের সেবা করতে না পেরে ওই মহিলার মনে কষ্ট হয়েছে, সেই জন্যে তিনি কিছুদিন ওই কাজ থেকে নিজেকে সরিয়ে নিলেন। তো মহিলা হয়তো সুযোগ পেলেন অথবা অন্যরা কেউ সুযোগ পেলেন। ঠাকুর সত্যি বলতে কি দেহভাব শূন্য, তিনি আছেন কিন্তু তার মানে নিজের প্রয়োজন যদি কেউ দেয় তাহলে তিনি সেটাকে গ্রহণ করেন, আর তা না হলে তিনি সে ব্যাপারে বিশেষ উচ্চবাচ্য করেন না। সারাদিন তো অন্যান্য যারা ভক্তরা যা আসেন কি দর্শনার্থী যারা আসে তাদের সাথে কথাবার্তা বলেই সময় কেটে যায়, উচ্চ চিন্তাতে মন সবসময় লগ্ন হয়ে থাকে, শরীরের প্রয়োজনটা তার খুব তিনি খুব অনুভব করতে পারেন না। আর তার ধারণা এরা তো দেখছেই, এরা তো করছেই। তো এইরকম ঠাকুর যে দেহভাব সম্পূর্ণ শূন্য, এইদিকে মা সেখান থেকে নিজেকে সরিয়ে নিলেন, তাতে মায়ের খুব কষ্ট হলো। এত কষ্ট হলো বলছেন সে বড়ই দুঃখের সময়, সারাদিনে ঠাকুর যখন বাইরে বেরোতেন একাধবার তখন মা তাকে দেখতে পেতেন, তা না হলে তাও হতো না। যদি তিনি কাজে ব্যস্ত থাকতেন, তিনি যদি জানতে না পারতেন তখন ঠাকুরের সাথে দেখাও হতো না। এইভাবে যাই হোক, আমাদের মানুষের জীবন যেমন কাটে, সবসময় সুখ থাকে না। এতদিন সুখ ছিল, মা ঠাকুরের সেবা করছিলেন, এখন দিন দিন ওটা পরিবর্তন হচ্ছে। তো এরকম আমাদের সুখে দুঃখে দিন কেটে যাচ্ছে, যাচ্ছিল। কিন্তু এই দক্ষিণেশ্বরের দিনগুলো সুখে দুঃখে কাটলেও বিধি বাম হলেন। 1885 খ্রিস্টাব্দের জুন মাসে ঠাকুরের গলায় রোগের সূত্রপাত হলো, তাই রোগ দুশ্চিকিৎসা এবং কলকাতায় না থাকলে সবসময় উপযুক্ত ডাক্তার কবিরাজ পাওয়া অসম্ভব জেনে ভক্তরা স্থির করল যে ঠাকুরকে কলকাতায় এনে রাখা হবে। ঠাকুরও ওই বিষয়ে সম্মত হলেন। তদনুসারে বাগবাজারে দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটে একখানা ছোট বাড়ি ভাড়া করা হলো ঠাকুরকে
কলকাতায় নিয়ে আসা হলো। কিন্তু দক্ষিণেশ্বরে ভাগীরথী তীরে কালীবাড়ির প্রশস্ত উদ্যানে মুক্ত বায়ুতে থাকতে অভ্যস্ত ঠাকুর ওই স্বল্পায়তন ঘরে মানে বাড়িতে প্রবেশ করে বাস করতে পারবেন না বলে সঙ্গে সঙ্গে পায়ে হেঁটে রামকান্ত বসু স্ট্রিটে বলরামবাবুর ভবনে চলে গেলেন। এতদিন তিনি দক্ষিণেশ্বরে খোলামেলা জায়গায় ছিলেন, আর এখানে একটা বাড়ির মধ্যে, ছোট্ট বাড়ির মধ্যে তিনি নিজেকে আবদ্ধ রাখতে পারবেন না সেটা বলে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন, ওই ঘরে বাড়িতে থাকলেনও না। সোজা কোথায় গেলেন? তার ভক্ত শ্রেষ্ঠ বলরাম বসুর বাড়িতে তিনি গিয়ে উঠলেন। এরপর এক সপ্তাহের মধ্যেই শ্যামপুকুর স্ট্রিটে অবস্থিত গোকুলচন্দ্র ভট্টাচার্যের বৈঠকখানা ভবনটা তার থাকার জন্যে ভাড়া নেওয়া হলো, এবং আশ্বিনের শেষে অর্থাৎ অক্টোবরের প্রথমেই তাকে ওই বাড়িতে এনে সুপ্রসিদ্ধ ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসায় কিছুদিন রাখা হলো। এখানে একটা জিনিস একটু পরে আসবে, যেহেতু ঠাকুরের রোগ হয়েছে সেহেতু সেটা নিয়ে সকলে চিন্তিত, স্বাভাবিক, সকলে মানে তাৎকালিক উপায় করে সেই কী করে এই বিপদ থেকে মুক্ত হওয়া যায় সেটা করে তারা ঠাকুরকে নিয়ে চলে এলেন। তো এদিকে মা শ্রীমা দক্ষিণেশ্বরেই পড়ে রইলেন, সেই দুঃখ চরম দুঃখের দিনগুলো তিনি কাটাতে লাগলেন। এতদিন ঠাকুর কাছে ছিলেন, তার সাথে দেখা হোক না হোক তিনি কাছে আছেন ভেবেও তার মনে শান্তি ছিল। কিন্তু এখন সমস্ত আনন্দের উৎস যে শ্রীরামকৃষ্ণ, সেই শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে ভক্তরা শ্যামপুকুর বাটিতে একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে ঠাকুরকে রাখলেন, আর মা সেখানে পড়ে রইলেন। কোথায় পড়ে রইলেন? এই দক্ষিণেশ্বরে পড়ে রইলেন। তার দেখাশোনা করা, তার অন্যান্য ব্যবস্থা করা, সে ব্যাপারে কারুর মনে কোনো রকম কথা চিন্তার মধ্যেও এসেছিল কি না সন্দেহ আছে। যাই হোক, প্রয়োজন না পড়লে তো আমরা সকলকে মনে রাখি না, আমাদের যখন প্রয়োজন পড়বে তখন আমরা মাকে মনে করব, আমাদের যখন প্রয়োজন পড়বে না তখন মাকে ভুলে যাব। এখানে দেখতে পেলাম এখন প্রয়োজন পড়বে, দেখুন না বলছে, শ্রীরামকৃষ্ণ নেই, কাছে নেই, তার সেবার সুযোগও নেই, তাই প্রতিক্ষণে মনে হচ্ছে তার অশুভ ভবিষ্যৎবাণী। এই গলায় রোগ হবার চার পাঁচ বছর আগেই শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে ঠাকুর বলেছিলেন, যখন যার তার হাতে খাবো কলকাতায় রাত কাটাবো, আর খাবারের অগ্রভাগ কাউকে দিয়ে বাকিটা নিজে খাবো, তখন জানবে দেহ রক্ষা করবার আর বেশি দেরি নেই। অর্থাৎ এইগুলো তুমি দেখবে, যখন দেখতে পাবে তখনই বুঝবে আমার আর শরীর থাকবে না। কণ্ঠরোগ হওয়ার আগে কিছুকাল আগে থেকেই ঘটনাও ওইরূপ হচ্ছিল। কলকাতায় নানা স্থানে নানা লোকের বাড়িতে নিমন্ত্রিত হয়ে ঠাকুর অন্ন ভিন্ন অপর সকল ভোজ্য পদার্থ যার তার হাতে খাচ্ছিলেন। কলকাতায় আগমন করার আগে শ্রীযুক্ত বলরামবাবুর বাড়িতে ইতপূর্বে রাত্রিবাসও মধ্যে মধ্যে করে গেছেন। এই যে যাত্রার হাতে তিনি খাচ্ছেন, এটা ঠাকুরের সত্যশুদ্ধ শরীরে, সত্যশুদ্ধ মনে এটা খুবই কষ্টকর ছিল, সেটা আমরা দুটো একটা ঘটনার মধ্যে দেখেছি। কিন্তু ঠাকুর বুঝতে পারছেন যে এই রকম হতে চলেছে, এটাকে বিধির বিধান হিসেবে মেনে নিয়ে এইভাবেই আমাকে চলতে হবে, মা যেমন চালাবে আমি সেইভাবে চলতে বাধ্য। সেই জন্যে ঠাকুর জেনে শুনেও এ ব্যাপারে কিছু বলেননি, আর বলছেন আর এই এখন বলরামবাবুর বাড়িতে এর আগে কখনো কখনো এসে রাতে থেকে গেছেন। আর একটা ঘটনা, অগ্রভাগ অপরকে দিয়ে খাওয়ার ঘটনা। একবার
নরেন্দ্রনাথ কিছুদিন দক্ষিণেশ্বরে আসেনি, কেননা তার পেট ভালো ছিল না, থাকছিল না, সেই জন্য সে দক্ষিণেশ্বরে আসেনি। ঠাকুর তাকে অনেকদিন দেখতে না পেয়ে একদিন সকালে ডেকে এনে নিজের জন্যে তৈরি করা ঝোল ভাতের অগ্রভাগ সকাল সকাল তাকে ভোজন করিয়ে অবশিষ্টাংশ নিজে খেলেন। মা ওই বিষয়ে আপত্তি করলেন, তার জন্যে আলাদা করে আবার রান্না করে দেওয়ার কথা বললেন, কিন্তু ঠাকুর বলছেন যে নরেন্দ্রকে অগ্রভাগ প্রদান করে খেতে তার মন সংকুচিত হচ্ছে না, তাতে কোনো দোষ হবে না। মা আবার রাঁধবার মায়ের আবার রাঁধবার প্রয়োজন নেই, সীমা সব দেখে যাচ্ছিলেন। কিন্তু বিধাতা পুরুষ স্বয়ং যেখানে ভাগ্যচক্র ঘুরাতে থাকেন, সেখানে অপরে নিবারণের উপায় জেনেও নিজ অসহায় অবস্থায় অশ্রু বিমোচন করা ছাড়া আর কি করতে পারে। এইরূপ পরিস্থিতিতে সীমায়ের গভীর মনোবেদনা আমরা সহজেই বুঝতে পারি, বুঝতে পারি যে ক্ষণে ক্ষণে তার অন্তরে এই কঠোর প্রশ্নের উদয় হচ্ছিল, তবে কি তিনি দেহ রক্ষা করতে কৃত সংকল্প? কিন্তু অপ্রিয় সত্য কে বিশ্বাস করতে চায়? আর সত্য না হলেও সীমায়ের বর্তমান অবস্থায় তিনি কী বা করতে পারেন? ঠাকুরের প্রিয় ভক্তগণ, তাহারই অনুমতিতে যখন তাহার সেবার জন্য পূর্বোক্ত ব্যবস্থা করিলেন, তখন সীমাকে নীরবে সে বিরহ ব্যথা সহ্য করিতেই হবে, তবে মায়ের সে ব্যথা দীর্ঘকাল স্থায়ী হল না। এখানে কয়েকটা জিনিস আমি প্রথমে বললাম, এখানে কয়েকটা জিনিস দেখার। এখানে বলছেন ঠাকুরের প্রিয় ভক্তগণ, ঠাকুরেরই অনুমতিতে তার সেবার জন্যে তাকে নিয়ে চলে গেলেন, একবারও কারো মনে মায়ের কথা উঠল না। এখনকার দিনে কোনো রকমভাবে এই এই ব্যবস্থা কোনো স্ত্রী মেনে নেবে না, তারা সবসময় চাইবে এই সময়ে আমার সেবা করা দরকার, এখানে আমার সেবা ব্যতীত হবে না, এবং তাকে নিয়ে যাওয়ার কথাই উঠবে। কিন্তু মা ছিলেন লজ্জাশীলা, লজ্জাপটাবৃত সবসময় থাকতেন, তিনি সকলের সঙ্গে মিশতেন না, তার চালচলন কেউ বুঝতে পারত না, তিনি নীরবে থাকতে ভালোবাসতেন। সেই জন্যে মায়ের কথা সকলের মনে হয়নি যে তিনি কি এই সব জায়গায় এসে থাকতে পারবেন। দেখুন এইবার প্রশ্ন, ঠাকুরের শ্যামপুকুরে আগমনের কয়েকদিন পরেই ভক্তরা বুঝল সুচিকিৎসার ব্যবস্থার সঙ্গে দিবারাত্র সেবা ও সুপত্র প্রস্তুত করার ব্যবস্থা থাকা অতি আবশ্যক। যুবক ভক্তগণ সেবাভার গ্রহণ করেছে, পথের জন্যে সীমাকে ওই বাড়িতে আনা ব্যতীত আর কোনো উপায় দেখতে পেল না। কিন্তু তখন আর এক সমস্যা উপস্থিত, বাড়িতে স্ত্রীলোকদের মেয়েদের থাকার জন্যে নির্দিষ্ট কোনো অন্দরমহল নাই, কাজেই সীমা এখানে কিভাবে একা থাকবেন এ ভক্তগণ স্থির করতে পারছেন না। একটা কথা, তিনি নিজেই ভীষণ ভীষণ লজ্জাশীলা, লজ্জাপটাবৃতা, আবার তিনি এমনিতেই কথা কম বলেন, আর কোনো স্ত্রী মহল স্ত্রীদের জন্য কোনো অন্দরমহল নেই, সেই জন্য তিনি কী করে এখানে এসে থাকবেন, এটা সকলের মনে এই প্রশ্নটা উঠেছে। এবং সত্যি কথা, মায়ের পক্ষে এখানে এসে থাকা শক্ত, বিশেষত তার অপূর্ব লজ্জাশীলতার কথা স্মরণ করে অনেকে তার আগমন সম্বন্ধে সন্দেহ করলেন। এত দীর্ঘকাল নহবতে থেকেও যিনি কখনো কারো দৃষ্টিপথে পড়েননি, তিনি সব রকম লজ্জা সংকোচ ত্যাগ করে এই বাড়িতে পুরুষদুগের মধ্যে এসে বাস করবেন, এটা অনেকে বিশ্বাসই করতে পারছেন না, অথচ উপায় নেই। তখন ভক্তদের সীমায় পূর্বোক্ত সম্ভাবনার কথা তাদের মনে হচ্ছে, আর উপায় না দেখে তাকে আনার এই প্রস্তাব ঠাকুরের নিকট সকলে রাখল। ঠাকুরকে জিজ্ঞাসা করলো কি করব আমরা এই সময়। ঠাকুর কি বললেন, মায়ের এই আগের মানে এই লজ্জার কথা
হ্যাঁ এই একটা মাপ তাদের স্মরণ করিয়ে দিয়ে বললেন, দেখো সে কি এখানে এসে থাকতে পারবে, তাকে জিজ্ঞাসা করে দেখো, সকল কথা জেনে শুনে সে যদি আসতে চায় তো আসুক। অর্থাৎ তিনি তার স্বাধীনতাতে হাত দেবেন না। মায়ের যে স্বাধীনতা আছে, মায়ের যে নিজস্ব একটা নিজের আবরণ ভাব আছে, সেই তাতে তিনি হস্তক্ষেপ করছেন না। তিনি তাকে নিজস্ব সম্পূর্ণ স্বাধীনতা দিচ্ছেন। তিনি যদি মনে করেন এসে থাকবেন তাহলে থাকতে পারেন, কিন্তু এটা মনে রেখো, তার স্বভাবের কথাটা মনে রেখো। যা হোক, তাকে জিজ্ঞাসা করে দেখো কি হয়। ভক্তরা শ্রীরামকৃষ্ণ যেমন বললেন সেই রকমভাবে তারা মাকে জিজ্ঞাসা করলেন, এবং দেখা গেল যে মা এই কথা শুনে সেখানকার ডাক পেয়ে, আহ্বান পেয়ে, ঠাকুরের আহ্বান পেয়ে তিনি বিন্দুমাত্র ইতস্তত না করে শ্যামপুকুরে আগমনপূর্বক নির্দিষ্ট কর্তব্যরত হইলেন। এখানে গম্ভীর মহারাজ একটু সুন্দর বলেছেন কি, তারা ঠাকুরের কথা অনুযায়ী বিচার করছিল, সত্যি তো তারা কি মাকে এখানে এনে রাখতে পারবেন, মা কি রাজি হবেন। কিন্তু তাদের মনে একটা কথা ওঠেনি, যেটা গম্ভীর মহারাজ এখানে লিখছেন, একটা মায়ের একটা স্থানকাল পাত্র অনুযায়ী নিজের জীবনধারাকে পরিচালিত করার একটা অপরিসীম ক্ষমতা, বিশেষত শ্রীরামকৃষ্ণের জন্য সর্বপ্রকার সুখ সুবিধা ও লজ্জা সংকোচ পরিত্যাগে প্রস্তুত থাকার কথা, এটা কিন্তু ভক্তরা ভেবে দেখেনি। আমরা দেখেছি দক্ষিণেশ্বরে তিনি ছিলেন, কিন্তু কখনো কেউ তাকে বাইরে বেরোতে দেখেন না, কারোর নজরে তিনি পড়েন না। বহুদিন ওখানে থাকা সত্ত্বেও কাউকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন বলছেন খাজাঞ্চিকে, খাজাঞ্চি বলছেন শুনেছি তিনি আছেন কিন্তু কখনো দেখিনি তাকে। মাস্টারমশাই তো বিশ্বাসই করতে পারতেন না যে শ্রীশ্রীমা এখানে আছেন। আর সেই অবস্থার মধ্যে তিনি কি করে নিজেকে মানিয়ে নিয়েছিলেন, তার জয়রামবাটির জীবন আর তার দক্ষিণেশ্বরের জীবন এবং এখনকার বর্তমানে শ্যামপুকুরের জীবন, এর মধ্যে একটা আকাশ পাতাল তফাত দেখা যাচ্ছে। তিনি আশ্চর্য হয়ে যাবেন এগুলো দেখে, যে কি করে মা এই একটা বিপরীত পরিবেশের মধ্যে কি করে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। এই যে একটা উপদেশ ছিল ঠাকুরের, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। তাহলে এখানে ঠাকুরের সেবাটা হলো মূল লক্ষ্য, তার জন্যে নিজের সুখ সুবিধে লজ্জা সংকোচ এগুলো তার কাছে বড় কথা নয়, তিনি সেইভাবে নিজেকে মানিয়ে নেবেন। এবং কার্যত সত্যি কথা বলতে গেলে কি এটা হলোও তাই, যেই ঠাকুরের আহ্বান পেলেন তিনি বিন্দুমাত্র চিন্তা না করে, পরিবেশ জানেন না, খালি শুনেছেন, আগে থেকে দেখে যাননি, খালি শুনেছেন, বিন্দুমাত্র চিন্তা না করে তিনি শ্যামপুকুর বাড়িতে চলে এলেন এবং সেখানে ঠাকুরের সেবাতে রত হলেন। এটা একটা মায়ের মানে মানিয়ে নেবার একটা বিশেষ ক্ষমতার কথা এখানে বলা হলো। যজ্ঞে শ্যামপুকুরে ওই 55 নম্বর বাড়ির পূর্ব পশ্চিমে দীর্ঘ শ্যামপুকুর স্ট্রিটের উত্তর পার্শ্বে অবস্থিত, এটা বাড়ির অবস্থানের কথা এখানে বলছে। বাড়িটা কীরকম, কোন জায়গাতে, এটা একটু বিশেষ বিশদ বিবরণ দিয়ে সেটা এখানে জানাচ্ছে। কটা ঘর আছে, কোন ঘরে কি হয়, ঠাকুর কোনখানে থাকেন, এগুলো ওখানে যারা গেছেন তারা নিজেরাই সব দেখেছেন। মায়ের ঘর সিঁড়ির নিচে, সিঁড়ির কাছে একটা ছোট জায়গায়, আর সিঁড়ির নিচে তিনি সারাদিন থাকতেন, সেখানে থেকেই মায়ের ঠাকুরের জন্য সেখানে থেকেই রান্নাবান্না করতেন। এই রান্নাবান্না করে ঠাকুরকে খাইয়ে তিনি তাতেই তৃপ্ত হতেন, যখন যেমন দরকার তিনি নিজেকে সেইভাবে তৈরি করে নিতেন। আমরাও জীবনে আমরা যে যে যেরকম পরিবেশ পরিস্থিতি যেমন হয়, আমরা আমাদের নিজেদেরকে সেরকমভাবে তৈরি করে নিই, কেননা তা না হলে এই সংসারে তো কেউ কারোর জন্যে কোনো বিশেষ সুবিধে করে দেবে না। থাকতে থাকতে কিছু সুবিধে হয়তো হয়,
কিন্তু যাওয়া মাত্র সেই সুবিধাটা আমরা সব সময় পাই না। সেই জন্যই বলছেন যে এই ব্যবস্থাতে তিনি নিজেকে ওখানে নিয়ে এসে নিজে সেই কাজের মধ্যে লেগে গেলেন। তো আর আরেকটা এখানে থেকে রান্না করতেন, আর একটা বড় অসুবিধে হলো যেটা মানে ভাবার কথা, সেটা হলো এখানে স্নান করার জন্য সকলের একটাই নির্দিষ্ট স্থান ছিল, আর কোনো আলাদা জায়গা ছিল না। দক্ষিণেশ্বরে নহবতের ঘাটে নেমে মা স্নান করতেন, কিন্তু এখানে তো কিছু ছিল না জায়গা, একটাই জায়গা যেখানে সকলে স্নান করবে। তো মা কী করতেন, কী অদ্ভুত মানে অ্যাডজাস্টমেন্ট, রাত্রি তিনটের সময় নিচে নেমে স্নান করে তেতলার ছাদে সিঁড়ির পাশে চাতালে গিয়ে উঠতেন, এবং সেখানে যথাকালে পথ্যাদি প্রস্তুত হয়ে গেলে বৃদ্ধ গোপাল দাদা ও লাটুকে দিয়ে নিচে সংবাদ পাঠাতেন। তখন সুবিধে হলে ঠাকুরের ঘর থেকে লোক সরিয়ে দিয়ে শ্রীমাকে পথ্য নিয়ে আসতে বলা হতো, নতুবা সেবকগণ তার নিকট সেটা নিয়ে আসতেন। মধ্যাহ্নে শ্রীমা ওই চাতালেই বিশ্রাম করতেন, এবং রাত্রে সকলে নিদ্রিত হলে, সকলে শুয়ে পড়লে 11টা নাগাদ তিনি নিচে নেমে আসতেন। যখন সকলে শুয়ে পড়েছে, কেউ নেই, কীরকমভাবে নিজেকে মানে কত কষ্ট স্বীকার করে নিজেকে তিনি ধরে রেখেছিলেন ওখানে। রাত বলছেন 11টা নাগাদ সকলে শুয়ে পড়লে তিনি তার নির্দিষ্ট ঘরে এসে দুটো পর্যন্ত শুয়ে থাকতেন, এবং ঠাকুরকে রোগমুক্ত করার আশায় বুক বেঁধে তিনি দিনের পর দিন অম্লান বদনে এই কঠিন সেবাব্রত পালন করছিলেন। অথচ সেবার সর্বপ্রধান কার্যে নিযুক্ত থেকেও তার কর্তব্য লোকচক্ষুর অন্তরালে এমনই নীরবে অনুষ্ঠিত হতো যে যারা প্রতিদিন সেখানে যাতায়াত করতেন তারাও তার উপস্থিতির কথা জানতে পারতেন না। তিনি সমস্ত সেবার মূল হয়ে আছেন, কিন্তু তার উপস্থিতির কথা অনেকেই জানতে পারত না। এ কয়েকজন সেবক ছাড়া আর যারা আগন্তুক যারা, তারা কেউ মায়ের উপস্থিতির কথা জানতে পারত না। মা এত নীরবে থাকতেন, কোলাহল তিনি পছন্দ করতেন না, আর তাকে নিয়ে কোলাহল, ঠাকুরকে নিয়ে কোলাহল, এটা তিনি পছন্দ করতেন না। তার নিজের জীবনই ছিল এরকম শান্ত, নিবিড়, খুব শান্তভাবে তিনি থাকতেন, তার নিজের জীবন ছিল এই রকম। সেই জন্যে তার উপস্থিতির কথা অনেকে জানতে পারত না, এবং সেটাই তার পছন্দ ছিল। এখানে একটুখানি যেন কেমন যেন আমার মনে হয়, যার ও আঙুল হেলানো মানে তার যার কথায় যার নির্দেশনায় এই সমস্ত জগৎ চলছে, তিনি নিজেকে কত গোপন গোপন করে রাখছেন, এটা একটা অদ্ভুত লীলা। তার সমস্ত তার ইচ্ছা মাত্র, তার ইঙ্গিত মাত্র সংসারের সমস্ত কাজ হচ্ছে, সংসারের সমস্ত কাজ হয়, অথচ তিনি নিজেকে কত সাধারণভাবে, কত অলক্ষে নিজেকে লুকিয়ে রাখতেন। কেননা এটাই আমাদের মায়ের, আমাদের মায়ের এটাই হলো বিশেষ চরিত্রের গুণ, তিনি কখনো কোনোভাবে সকলের সামনে আসতেন না, এটাই আমাদের মায়ের গুণ। তো আমাদের উল্টো, আমরা উল্টোভাবে দেখি, আমরা যা না করি, আমরা যা না বস্তুত প্রকৃতপক্ষে আমরা যা, তার থেকে অনেক বেশি আমরা প্রকাশ করতে চাই, লোকের কাছে জানাতে চাই, আর মায়ের ছিল উল্টো ব্যবহার। তো আমাদের এই মানে আমাদের দৈনন্দিন জীবনে এইগুলো অত্যন্ত উপকারী। যত ঠাকুরের কথাতেই আছে, যত গুপ্ত তত ব্যক্ত, যে যত নিজেকে সরিয়ে রাখতে পারবে তার প্রকাশ তত বেশি হবে, আর যত ব্যক্ত তার সমস্ত কিছু নষ্ট হচ্ছে। কেননা তার যথার্থ সীমার মধ্যে সে নিজেকে ব্যক্ত করছে না, সে বেশি ব্যক্ত করে ফেলছে, ফলে তার নষ্ট হচ্ছে। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ, শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।